মানে এখান থেকে যদি পা হরকায় কেউ সে পুরো শেষ। আর আমরা যেটা দাঁড়িয়েছি এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর জেলা হচ্ছে পুরুলিয়া। তো নদীটা পেরিয়ে গেলেই আমরা চলে যাচ্ছি ঝাড়খণ্ডে। হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে। আর তোর হ্যাপি বার্থডে, তুই যে হ্যাপি বার্থডে বলছিস কেন? থ্যাংক ইউ। সাদিন স্নান করবি? হ্যাঁ স্নান করবো, চল। হ্যাঁ গামছা এনেছি আমি, স্নান করবো বলেই। টাকা বাঁচানোর জন্য কি কি করতে পারে সেটার একটা উদাহরণ দিচ্ছি দেখুন। বাড়ি থেকে সুচি সুতো নিয়ে এসে মালা গাচ্ছি এখন। গুড মর্নিং গাইস, গুড মর্নিং ফ্রম পুরুলিয়া। তো সকাল হয়ে গেছে, এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি। মোটামুটি এখন 7:30 বাজে। তো আমার ঘুম অনেক সকালে ভেঙে গেছে, প্রায় 5টার সময় একবার ছাদে এসেছিলাম। তো তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, চারিদিকে কুয়াশা, দূরের যে পাহাড়গুলো ছিল সেই পাহাড়গুলোও দেখা যাচ্ছে না এখন। আর আজকে তাতিনের জন্মদিন, তো তোমরা ওকে সবাই উইশ করে দাও, কমেন্ট বক্সে এসে তোমরা ওকে উইশ করতে পারো। আর ততক্ষণ আমরা রেডি হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আমরা মুরগুমা ড্যামের দিকে বেরোবো। সেটুকুই আজকের প্ল্যান আছে। আজকে আমরা একটু সাইট সিনের জন্য বেরিয়েছি, যেমন তোমাদের সকালে বললাম যে একটু মুরগুমা ড্যামের দিকে যাওয়া হবে যদি সময় হয়। তো এখন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এখান থেকে মুরগুমার ডিস্টেন্স মোটামুটি 22 কিলোমিটার, 17 কিলোমিটার মতো চলে এসেছি। জঙ্গলের ভেতর দিয়েই যাচ্ছি এখনো পর্যন্ত। সাইডে সাইডে কিছু কিছু পলাশ গাছ দেখা যাচ্ছে, কিন্তু একসঙ্গে অনেকগুলো পলাশ এখনো কিন্তু পাচ্ছি না সেভাবে। মুরগুমা ড্যামের যাওয়ার যে রাস্তাটা যতটা খারাপ, ততটাই কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য ততটাই ভালো। এই দূরের পাহাড়ের রেঞ্জটা তোমরা দেখো, এটা কিন্তু সেরা লাগছে, তাই না? তো মুরগুমা ড্যামের বাঁধে চলে এসেছি। তো নীলদাদের গাড়ি তো দেখতে পাচ্ছি না। ইয়ে কি বলছিস বল, কি বলছিস? হ্যাঁ গরম আছে, এটা হাত দিবি না। হ্যাঁ পেছন পেছনে এসেছি। মিমি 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 স্নান করতে ইচ্ছে করছে রে দেখে। এখন আমার বাইকে মোটামুটি আমি, মুনাই আর তাতিন আছি। তাতিন বাইকে চাপলো। তো এখান থেকে ভিউটা দেখো স্যার, সুপার ভিউ লাগছে এখান থেকে। তাতিন স্নান করবি? হ্যাঁ স্নান করবো, চল। হ্যাঁ গামছা এনেছি আমি, স্নান করবো বলেই। তো আমরা এখন চলে এসেছি মুরগুমা ড্যামে। তো মুনায়ের একটা কীর্তি দেখাচ্ছি, মানে মানুষ টাকা বাঁচানোর জন্য কি কি করতে পারে সেটার একটা উদাহরণ দিচ্ছি দেখুন। বাড়ি থেকে সুচি সুতো নিয়ে এসে মালা গাচ্ছি এখন। দোকানে কিনলে 20-30 টাকা পড়বে, সেই জন্য এখন এখানে ছায়ায় বসে বসে ফুল কুড়িয়ে কুড়িয়ে মালা গাচ্ছি। পলাশপুরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ক টাকা মাচালি তাহলে? 10 টাকা। Women. হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে। আর তোর হ্যাপি বার্থডে, তুই যে হ্যাপি বার্থডে বলছিস কেন? থ্যাংক ইউ। হ্যাপি বার্থডে। থ্যাংক ইউ। কি করছো? আর একটা আছে, মা হয়নি। তুমি খাও। সায়ন্তন আমি খেয়েছি। ওইটা নেবে বলে দেন। আবার দিচ্ছি। আরে বাহ, ভালো লেগেছে নুনটা? কত নিয়েছেন? আমরা এখন চলে এসেছি মুরগুমা ড্যামের পাড়ে। তো জলের কাছে যাবো ভাবছি এক্ষুনি। তো জলটা পুরো নীল স্বচ্ছ,
আর রোদ কিন্তু প্রচণ্ড প্রচণ্ড চড়া, মানে মুখ ফুক জ্বালিয়ে দিচ্ছে, চোখটা তাকানো যাচ্ছে না। আর মুনাই আর নীলা গেছে নিচে একদম ছবি তুলতে, আমিও ভাবছি যাব। তাহলে চলো নিচটা একবার যাই, ঘুরে আসি। এখানে চলছে ফটোশ্যুট। ভালো করে একটু বেশি বেশি করে করতে হবে। ওদিক দিয়ে নয়, সিঁড়ি দিয়ে উল্টো মানুষ, তাই তো? এখন মুরগুমা ড্যাম থেকে অযোধ্যা হিলের রাস্তার দিকে যাচ্ছি, যদিও আজকে আমরা অযোধ্যা হিল যাব না, দারুণ চড়াই আছে। তো এখান থেকে একটা সুসাইড পয়েন্ট আছে যেখান দিয়ে হিল মানে লেকটা খুব ভালোভাবে দেখা যায়, তো সেইখানটাতেই যাব। ওরে বাবা রে, টার্নিংও তো সেরা। নীলদারা আসেনি, ভালোই করেছে। এটাকেই বলে আসল অফরোড। আর যাবে না, এখানে রাখতে হবে। তো বাইক তো আর যাবে না, বাইকটা এখানে পার্ক করে আমরা হালকা হাইকিং করে উঠছি ওপরে। সাবধানে পা ফেলে চলো, মনে দেখে নিচের দিকে দেখে। এখান থেকে ভিউটা আলটিমেট লাগছে ভাই। ওদিকেও পুরো সবুজ ধানের, ধান বলছি, গাছের সবুজ পাতা, আর নিচে পুরো জলটা আবার মাঝখান থেকে নদীর মতো একটা জলের স্রোত এসছে, মানে এটা দিয়ে জলের স্রোতটা চলছে। আর এইদিকে পুরো ন্যাড়া হয়ে গেছে রোদের তাপে, জঙ্গলে পুরো দূরে কিছু কিছু পলাশের গাছ দেখা যাচ্ছে। আর আমরা গেছিলাম ওই কোনটার দিকে, তবে এই সিনটা আলটিমেট, এখানটা না এলে মিস করতাম সত্যি। আর একটু সামনে যাই চলো, একদম লাস্ট মোমেন্টটায়, মানে এখান থেকে যদি পা হরকায় কেউ, সে পুরো শেষ। এখানে গ্রামের মহিলারা জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে যাচ্ছে, আর সাথে গরুও চড়াতে বেরিয়েছে। আর এই দেখো পলাশের জঙ্গল, এই গাছটায় সেরা পলাশ ফুটেছে, কি লাগছে বস গাছটা। বাংলোতে ফিরে এসে তাতিনের জন্মদিন একটু ছোট করে পালন করা হয়। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে চলে যাই সুবর্ণরেখা নদীর ধারে। আমরা সবাই মিলে এখন চলে এসেছি সুবর্ণরেখা নদীর ধারে। তোমরা পেছন দিকে দেখতেই পাচ্ছ সুবর্ণরেখা নদী। আর এখানে বেশ কটা শনি মন্দির, গণপতির মন্দির, শিব মন্দির, বিভিন্ন মন্দিরগুলো আছে। তো কালার কন্ট্রাস্টটা দারুণ, একদম হলুদ। তো বাকিটা সবাই আর তাড়াতাড়ি চলে গেছে, আমি একাই রয়ে গেছি সমস্ত কিছু রেডি করে। নামতে নামতে আমার দেরি হয়ে গেল। খুব মজা না? এই তুলিনি কিন্তু হচ্ছে পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের বর্ডার, মানে এই নদীটা পেরিয়ে ওই দিকটা যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু ঝাড়খণ্ড, আর আমরা যেটা দাঁড়িয়েছি এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর জেলা হচ্ছে পুরুলিয়া।
তো নদীটা পেরিয়ে গেলেই আমরা চলে যাচ্ছি ঝাড়খণ্ডে। তো মাঠে ছেড়ে খেলছে এটাই, তাহলে এইখানে নামিয়ে দিই নাকি গাড়িকে, নাকি ওইখানটায় যাবে? এই পাহাড়ের ওই ঘাটটা এইটা দিয়ে নামো, ওরা তো আসতে পারবে না। না, এখান থেকে গাড়ি চলে যাবে তো, কেন আসবে না? আচ্ছা কাটো কাটো কাট করো তুমি, সবাইকে ডাকুন না। ফ্লেভারটা পাওয়া যাবে না, ওই যে লাল আছে। এনাদের খুবই সিম্পল খাবার, মটন আর রুটি। এখনো কেউ এসে পৌঁছয়নি, আমি একা চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। তোমরা ভিডিওটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। সো দ্যাট ওয়াজ অল ফর টুডে, থ্যাঙ্কস ফর ওয়াচিং আওয়ার ব্লগ। দিস ইজ সায়ন্তন সাইনিং অফ, টাটা।